আসসালামু আলাইকুম মাই ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে চটপটি তৈরি করে দেখাবো। তবে এই চটপটিটা হচ্ছে পুরান ঢাকার স্টাইলের চটপটি। ওরা যেভাবে ঠিক তৈরি করে থাকে পুরান ঢাকায়, ঠিক যেভাবে ওরা চটপটিটা তৈরি করে বিক্রি করে থাকে, আসলে সেই টেস্টটি একদম পুরান ঢাকার টেস্টের স্বাদে এই চটপটিটা খেতেও কিন্তু অসম্ভব টেস্টি। তো আসলে যারা পুরান ঢাকায় যে চটপটিটা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন যেটা আসলে কতটা টেস্ট। তো চলুন তাহলে দেখে নিই এই পুরান ঢাকার স্টাইলে এই চটপটিটা ঠিক কিভাবে তৈরি করতে হবে এবং এটাতে কী কী দিচ্ছি না দিচ্ছি আমি সব কিছুই ডিটেলস বলে দিচ্ছি। প্রথমে আমি এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ আসলে ডাবলিটা নিয়েছি। ডাবলিটাকে প্রায় 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এটা একদম খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। তো এবার আমি এই ডাবলিটাকে আসলে সেদ্ধ করে নেব, যা করতে হয়। তো এটা সেদ্ধ করার জন্য এটার সাথে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং সোডা। অনেকেই হয়তো বা জানেন না, বেকিং সোডাটা দিলে যদি নর্মাল পাতিলে আপনারা এই ডাবলিটাকে সেদ্ধ করে থাকেন সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি কিন্তু ডাবলিটা সেদ্ধ হয়ে যায়। আর যদি প্রেশার কুকারে করে থাকেন তাহলে 2 সিটি দিলেই হয়ে যাবে। তো অলরেডি ডাবলিটা সেদ্ধ হয়ে গেল। তো এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটি প্লেটে কিছু পরিমাণ ডাবলিটা নিয়ে নিচ্ছি। চটপটিটা ঠিক যেভাবে আসলে ওরা পরিবেশন করে থাকে ঠিক এভাবেই আমি প্রায় 3 চামচের মতো নিয়ে নিলাম। এবার এতে আমি আলু সেদ্ধ যেটা রেখেছিলাম, এগুলো আসলে দেখানোর কিছু নেই। আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এগুলো অবশ্যই চটপটিতে লাগে, সেটা আমরা কম বেশি সকলেই জানি। তো আলুগুলোকে ঠিক এভাবে করে কেটে নিয়েছি। নর্মাল চটপটিতে কিন্তু আলুগুলোকে একটু গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে দেয়। তো কিছু কাঁচা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি উপর সাইডে। স্বাদ মতো মরিচটা দিয়ে দিলাম, ঝালটা আসলে যে যেমন খেয়ে থাকে। একদম টালা জিরের গুঁড়ি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ, দিয়ে দিচ্ছি একটু চটপটের মশলা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, বিট লবণ, কিছু ধনেপাতা কুচি উপর দিয়ে দিচ্ছি। ওরা কিন্তু ডিমগুলোকেও ঠিক এভাবে করে আসলে কেটে থাকে। তো ডিমগুলোকে ঠিক এভাবে আমি কেটে নিয়েছি, ঠিক আলুটাকে যেভাবে কেটেছি। আর ঢাকায় চটপটির সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই আনার। ওরা আনারটা দিয়ে থাকে চটপটিতে, খেতে কিন্তু অসাধারণ লাগে। অনেকে হয় চিন্তা করছেন যে আনার চটপটির সাথে কেমন লাগবে আসলে খেতে, বাট বিলিভ মি আসলে অনেক টেস্টি হয়। যারা খেয়েছেন আসলে জানেন। তা আমি কিছু পরিমাণ ফুচকাটা দিয়ে দিলাম, দিয়ে এবার উপর দিয়ে আবার একটু শুকনো মরিচ গুঁড়োটাও দিয়ে দিয়েছি। শুকনো মরিচ গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, আবার খেতেও কিন্তু একটু টেস্ট লাগে। তো তেঁতুলের টকটাও দিয়ে দিলাম। তা আমি একটু নেড়েচেড়ে আপনাদেরকে এই চটপটিটা দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এই চটপটিটা বাসায় একবার হলো অবশ্যই আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, আসলে অনেক টেস্টি। মানে আনারটা দেওয়াতে কিন্তু এটা স্বাদটা অনেকটাই বেড়ে গেছে। তো আপনারা বাসায় তৈরি করে আসলে খেয়ে দেখবেন। অনেক কিছু দেখা যায় যে আমরা দেখালে অনেকেই চিন্তা করে যে এটা আসলে খেতে কেমন হবে, ভালো লাগবে না মনে হয়। তো সেটা না চিন্তা করে বাসায় একবার হলো অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, সেক্ষেত্রে দেখবেন আপনার ভালো লাগতে পারে। তো সো ভিউয়ার্স, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে আর এটা নিশ্চয়ই কাজেও লাগবে। সামনে যেহেতু আসলে রোজা চলে এসেছে, রোজার পরেই তো ঈদ। তো ঈদের দিনে অনেকেই হয় আমরা একটু চটপটিটা তৈরি করে থাকি, অনেকের ফেভারিট একটা
দীর্ঘদিন আসলে রোজা রাখার পর একটু মুখে লাগার জন্য অনেকেই চটপটিটা তৈরি করে থাকে। তো আমি বলবো যে এভাবেও আপনারা তৈরি করে খেয়ে দেখতে পারেন আসলে, বা এখনও তো অনেক দিন বাকি আসলে রোজাটা আসার, এই ফাঁকেও একদিন তৈরি করে আসলে খেতে পারেন। তো আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং কাজেও লাগবে। সো ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি আসলে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন রেসিপি আপনার কাছে সবার আগে পৌঁছানোর জন্য। আজ তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য যে কোনো নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।